ভারতে কত রকমের কোর্ট আছে আপনি জানেন? আপনি হয়তো ভাবছেন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং লোয়ার কোর্ট, কিন্তু না, এছাড়া আরও অনেক রকমের কোর্ট আছে। সেই কোর্টগুলি কী এবং কী কাজ হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। প্রথম হলো মেট্রোপলিটন কোর্ট। যে শহরের জনসংখ্যা 10 লক্ষ বা তার বেশি, সেখানে এই কোর্ট থাকে। ম্যাজিস্ট্রেট কোর্ট, যেখানে ফৌজদারি ও দৈনন্দিন অপরাধ সম্পর্কিত মামলা শোনা হয়। সিভিল কোর্ট, যেখানে জমি, সম্পত্তি, ব্যবসা ও পরিবার সম্পর্কিত মামলা শোনা হয়। ফ্যামিলি কোর্ট, বিবাহ বিচ্ছেদ, ভরণ-পোষণ, দত্তক ইত্যাদি মামলা শোনা হয়। এনজিটি অর্থাৎ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, এখানে পরিবেশ সম্পর্কিত মামলা শোনা হয়। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ ক্যাট কোর্ট, এখানে সরকারি চাকরি সংক্রান্ত মামলা শোনা হয়। ফাস্ট ট্র্যাক কোর্ট, যেখানে দ্রুত বিচারের জন্য মামলা হয়। জুভেনাইল জাস্টিস কোর্ট, এখানে শিশু অপরাধ সম্পর্কিত মামলা শোনা হয়। এগুলির মধ্যে কোনটি সম্পর্কে আপনি জানতেন অবশ্যই কমেন্ট করুন এবং এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।